আচ্ছা আসেন আমরা এখানে আজকে এখান থেকে শুরু হবে এবং আজকে এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কম্পিউটার স্ক্রিন সবাই? আচ্ছা, তো আজকে দেখেন বলছে ওয়ান্স আপন এ টাইম, তারপর হচ্ছে মেনি ডেজ এগো, মানে অনেকদিন আগে, লং লং এগো, এটাও অনেকদিন আগে। এখানে একটা দা দেন, ইন দ্য এনশিয়েন্ট টাইম, ইন দ্য এনশিয়েন্ট টাইম, ইন দ্য পাস্ট, এসব অর্থগুলো আসলে কোনো একদিন বা অনেকদিন আগে, অতীতে, এই ধরনের অর্থ প্রকাশের জন্য ব্যবহার করা হয়, তাই না? যেমন বলছে ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময়, দেয়ার লিভড আ কিং হু ওয়াজ অনেস্ট, একজন রাজা বাস করত যিনি ছিলেন সৎ। আবার বলছে ইন দ্য পাস্ট, অতীতে, এগুলো হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। অতীতকালে আই ওয়াজ এ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, মানে আগে আমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম, তার মানে এখন ডাব্বা, তাই তো? এখন আরো ভালো। কি? হ্যাঁ উঠাইছেন? আচ্ছা ঠিক আছে, দেখেন এরপরে হচ্ছে সিন্স, অ্যাজ, বিকজ, সবগুলো মানে আসলে যেহেতু। আচ্ছা, অন অ্যাকাউন্ট অফ, ডিউ টু বা ওয়িং টু, এইগুলোর মানে আসলে কারণে, তাই না? বলছে মিতা কুড নট গো টু থাইল্যান্ড, মিতা থাইল্যান্ডে যেতে পারেনি বিকজ অফ আর ইলনেস, তার অসুস্থতার কারণে। এইগুলো কিন্তু সিম্পল কমপ্লেক্সে করছি, তারপরে কমপ্লিটিং সেন্টেন্সে করছি। আচ্ছা, সিন্স দ্য চিফ গেস্ট ওয়াজ ইল, যেহেতু প্রধান অতিথি অসুস্থ ছিল, উই ক্যান্সেল দ্য মিটিং, আমরা মিটিংটা ক্যান্সেল করেছিলাম। তারপর কি বলছে, আই কুড নট গো টু মার্কেট, আমি মার্কেটে যেতে পারিনি ডিউ টু দ্য শর্টেজ অফ মানি, টাকা কম থাকার কারণে। উঠান, এটা কি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, এর পরেরটা দেখেন, এরপরে হচ্ছে অ্যাকর্ডিং টু, মানে অনুসারে, তাই না? ইন অ্যাকর্ডেন্স উইথ বা অ্যাকর্ডিংলি, এই সব কয়টা মানে আসলে অনুসারে বা অনুযায়ী, তাই না? যেমন বলছে ইন অ্যাকর্ডেন্স উইথ, আপনি কিন্তু এখানে অ্যাকর্ডিং টু ব্যবহার করতে পারবেন। ইন অ্যাকর্ডেন্স উইথ দ্য ডিক্লারেশন অফ 7th মার্চ, 7 মার্চের ওই যে ঘোষণার কারণেই বাংলাদেশ বিকেম ইন্ডিপেন্ডেন্ট, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। অর্থাৎ হচ্ছে 7 মার্চে ডিক্লারেশন অনুযায়ী, মানে এরকম আর কি, ডিক্লারেশন অনুসারে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। অ্যাকর্ডিং টু জন কিটস, জন কিটসের মতে বিউটি ইজ ট্রুথ, ট্রুথ ইজ বিউটি, সুন্দরই সত্য, সত্যই সুন্দর। এটা তার কবিতার একটা লাইন, বুঝছেন? তার কবিতার লাইনে এই ইসটা দেওয়া নেই, কিন্তু আমরা এটাকে বোঝানোর জন্য দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওই যে সুন্দরী সত্যি আর সত্যি সুন্দর, অর্থাৎ যে জিনিসটা সুন্দর, হ্যাঁ, আপনি বসুন্ধরা সিটিতে গিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, ওই প্রোডাক্টটা তো দেখতে সুন্দর, তাহলে ওই জিনিসটা ট্রুথ, সত্য, মানে এটা অরিজিনাল। আর যে জিনিসটা সত্য সেটা আবার সুন্দর দেখায়, তাই না? এটা হচ্ছে জন কিটসের কথা, কিন্তু শেক্সপিয়ারের কথা কি জানেন? শেক্সপিয়ারের কথা, শেক্সপিয়ারের কথাটা এরকমই, দেখেন আমি লিখছি এখানে, এখানে তো লেখালেখি করা আছে, দেখেন এক একজন এক এক ভাবে
এক এক ফিলোসফি নিয়ে লেখক হয়েছে জগতে। শেক্সপিয়ার বলে কি, এটা হচ্ছে শেক্সপিয়ারের কথা, ওটা হচ্ছে জন কিটসের কথা। এই দুইটা কথা আসলে কন্ট্রাডিক্টরি, বুঝছেন, অর্থাৎ বিপরীত। শেক্সপিয়ার বলছে ফেয়ার ইজ ফাউল, ফাউল ইজ ফেয়ার, অর্থাৎ সুন্দর জিনিস আসলে নোংরা, অর্থাৎ জগতে যেগুলো বেশি সুন্দর দেখায় ওর ভিতরে আসলে নোংরামি থাকে, আর নোংরা জিনিসগুলোই সুন্দর দেখায়। উনি এক দৃষ্টিকোণ থেকে বলেছে। এই কথাটা আসলে সবসময় তো ঠিক। স্যার এটা আবার আরেকবার হ্যাঁ, এই আর্টটা বুঝি না। আপনি এই লাইনটার মানে বোঝেন নাই তাই বলছেন? ফেয়ার ইজ ফাউল, সুন্দর জিনিস নোংরা, অ্যান্ড ফাউল ইজ ফেয়ার, এবং যত নোংরা জিনিস আছে সেগুলো দেখতে ফেয়ার লাগে, মানে সুন্দর লাগে। অর্থাৎ আমরা বিশেষ করে মেয়েদের কথাই বলি, আপনাদের কথাই বলি, যখন কোনো স্পেশাল ডে আসে, বুঝছেন, তখন মনে করেন যে যারা কালো, সারা জীবন পড়াইলাম, বুঝছেন, কোচিং এ, এরপরে কোনো একটা অনুষ্ঠানে যখন সেজে গুজে যায় না, বুঝছেন, তখন সে নিজেই চিনতে পারেনি যে এতদিন ধরে যারে পড়াইলাম তারে মানে মেকআপ করার ঠেলায় আর চিনতে পারিনি। বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে এটা বেশি চলে, ঠিক আছে, বা বিভিন্ন পিকনিকের দিনও দেখি এরকম, বুঝছেন, সারা বছর যাদের ক্লাস নিছি তাদের কাউরে চিনি নেই, সব এমন মেকআপ করে আসে যে আর চেনা যায় না। এরকম জিনিসটা দেখেই হয়তো শেক্সপিয়ার বলেছে যে ফেয়ার ইজ ফাউল আর ফাউল ইজ ফেয়ার, অর্থাৎ সুন্দর জিনিস নোংরা আর নোংরা জিনিসগুলোই সুন্দর দেখায়। এটা এক দৃষ্টিকোণ থেকে ঠিক। আবার জন কিটস যে কথাটা বলছে যে বিউটি ইজ ট্রুথ, ট্রুথ ইজ বিউটি, এটাও এক সেন্সে ঠিক, আমার মতে আর কি, ঠিক আছে। কারণ ইনি যে বলছে বিউটি ইজ ট্রুথ, ট্রুথ ইজ বিউটি, তাই না, তা সুন্দর জিনিস সত্য, আর হচ্ছে সত্য জিনিস সুন্দর দেখায়। সত্য জিনিস কিন্তু সুন্দর দেখায় না অনেক সময়। যেমন আপনি যদি বলেন মুস্তাফিজ স্যার টাক, মুস্তাফিজ স্যার টাক, জিনিসটা সত্যি, কিন্তু আমার তো শুনতে খারাপ লাগছে, এটা সুন্দর হইলো না, এরকম আর কি। মানে সবসময় এইসব জিনিসগুলো একই রকম হয় না। এটা উঠানো হয়েছে। আচ্ছা, না স্যার একটু ওয়েট। স্যার হ্যাঁ, দুজন তো বিপরীত অর্থ প্রকাশ করেছে। জি স্যার। এরপর আপনি যদি বলেন একজন মানুষের, তার আমারই বললেন, আর কারণ নাম ধরে ধরে, মুস্তাফিজ স্যারের অনেক বয়স, অনেক বয়স, এইসব জিনিসগুলো মনে করেন মানুষের কিন্তু খারাপ লাগবে, কিন্তু বলছেন তো সত্যি। এই জন্য সত্যি সবসময় সুন্দর হয় না। জন্মের আচ্ছা, ওদের কথা ওদের কাছে থাক। রোমান্টিক পয়েন্ট কাদের বলে, এটা মানে কি? রোমান্টিক পোয়েট মানে কি? বাংলা সাহিত্যের যুগ বিভাগ আছে কিন্তু, বুঝছেন, প্রাচীন যুগ, মধ্যযুগ আর আধুনিক যুগ, তিনটে যুগে ভাগ করা হয়েছে বাংলা সাহিত্যকে, বুঝছেন। ঠিক তেমনি ইংরেজি সাহিত্য যুগ বিভাগ আছে। যেমন 650 সাল থেকে, ঠিক আছে, 650 সাল, এটা কিন্তু খ্রিস্টাব্দ, তাই না, দন্ত 6টা আকার বয় দয়, এটা হচ্ছে 650 খ্রিস্টাব্দ থেকে মূলত আছে প্রাচীন যুগ বাংলা সাহিত্যের। আর ইংরেজির সাহিত্যের শুরু হচ্ছে প্রাচীন যুগ যেটা, সেটা হচ্ছে অ্যাংলো স্যাক্সন পিরিয়ড, এবং সেটা হচ্ছে তোমার 450 বিসি, মানে এটা হচ্ছে খ্রিস্টপূর্ব। এই অ্যাংলো স্যাক্সন পিরিয়ড, ওল্ড ইংলিশ পিরিয়ড, তারপরে হচ্ছে অত মনে নেই আমার, তারপরে হচ্ছে রেনেসান্স পিরিয়ড, এরপরে আসে হচ্ছে নিও ক্লাসিক্যাল পিরিয়ড,
না নিও ক্লাসিক্যাল সম্ভবত মনে হয় রেনেসার আগে। দেখ এগুলো সাহিত্য নিয়ে তো পড়া হয় না, আর আপনাদের গ্রামার করে দিয়ে করে সাহিত্য ভুলে গেছি। এরপর আসে রোমান্টিক পিরিয়ড। রোমান্টিক পিরিয়ডের পরে আসে হচ্ছে ভিক্টোরিয়ান পিরিয়ড। ভিক্টোরিয়ানের পরে আসে হচ্ছে মডার্ন পিরিয়ড। মডার্নের পরে আমরা এখন আছি পোস্ট মডার্ন। এরকম বিভিন্ন যুগে যুগে ভাগ করা হয়েছে। তো মূলত আসলে ওই যে 1798 সালের পরের থেকে মূলত রোমান্টিক যুগ শুরু হয়। হ্যাঁ, ওর পরে যে সকল কাজকর্মগুলো মূলত সেগুলো আসলে রোমান্টিক যুগের কবি হিসেবে ধরা হয়। ওই সময় যারা লেখালেখি করছে তাদের মূলত আসলে রোমান্টিক যুগের লেখক বলা হয়। এবং ওর মধ্যে জন কিটস আছে, ওয়ার্ডসওয়ার্থ আছে, শেলি আছে, অনেক বিখ্যাত বিখ্যাত। স্যার, হ্যাঁ, আমাদের পরে কোন পিরিয়ড আসবে? আমি জানি না স্যার, আর আসবে না মনে হয়, কারণ আমরা মডার্ন পরবর্তী পোস্ট মডার্নে আছি তো। জি স্যার, বুঝছি। আচ্ছা দেখেন, এরপরে আসছে আমাদের রিলেটিভ প্রোনাউন। এইটা দিয়ে আজকের লেখা শেষ, আজকে মানে কানেক্টর শেষ। রিলেটিভ প্রোনাউন ব্যক্তি বোঝাইতে গেলে আমরা হু ব্যবহার করি, তাই না? হুম ব্যবহার করি, হুএভার ব্যবহার করি, অথবা হুজ ব্যবহার করি। বস্তু বোঝাইতে গেলে হুইজ, এখানে দ্যাটও লাগে, মাঝে মাঝে দ্যাটও ব্যবহার করা যায়। হুইজ মানে যেটি, হোয়াট এভার মানে যাই, হোয়াট বা দ্যাট মানে যা। আচ্ছা, সময় বোঝাইতে গেলে অর্থাৎ এই যে হুইজ, হোয়াট এভার, হোয়াট দ্যাট, এইগুলো মূলত বস্তু বোঝানোর জন্য ব্যবহার করা যাইতে পারে। সময় বোঝাতে গেলে হোয়েন, আর স্থান বোঝাইতে গেলে হয়ার বসে, তাই না? যেমন দেখেন বলছে আই নো দ্য গার্ল, আমি বালিকাটিকে চিনি, হু ইজ আ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, যে একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এখানে যেটা কিন্তু কনজাংশন, দুইটা সেন্টেন্সকে কানেক্ট করেছে, অর্থাৎ কানেক্টর। আই ডোন্ট নো হোয়েন ডু ইউ গো টু, ও এখানে ডু ইউ হবে না, হোয়েন ইউ গো টু হবে, যেহেতু এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই না? আই ডোন্ট নো হোয়েন ইউ গো টু স্কুল। একটুখানি দাঁড়ান, আমি এটা একটু ঠিক করে নিই। I don't know when you go to school. আচ্ছা, I don't know when you go to school. দেখেন এখানে সময়ের কথা বলছে, তুমি যে কখন স্কুলে যাও সেটা আমি জানি না। আচ্ছা, it is not a fact where, এটাও তো গেছে ভুল হয়ে, where she lives, সে কোথায় বাস করে এটা কোনো ব্যাপার না। তাহলে এখানে হোয়ার কিন্তু কোশ্চেন করছে না, এটা কিন্তু রিলেটিভ প্রোনাউন, অর্থাৎ দুইটা সেন্টেন্স যোগ করছে। আচ্ছা, জনি ডাজ নট নো, জনি জানে না হুজ ফোন ইজ দিস, কার ফোন এটা। ও এখানে সব ইন্টারোগেটিভ করে ফেললাম, এখানে ইজ হবে না, এই ইজটা শেষে দেবেন। হুজ ফোন দিস ইজ, কার ফোন এটা, অর্থাৎ কার ব্যবহার করতে গেলে এটা। ক্যান ইউ টেল মি, তুমি কি আমাকে বলতে পারবা হুইজ প্লেসেস ইউ ভিজিটেড লাস্ট ইয়ার, শেষে একটা কোশ্চেন মার্ক। এই জায়গায় অনেকগুলো ভুল করে ফেললাম। বলছে কি ক্যান ইউ টেল মি হুইজ প্লেসেস ইউ ভিজিটেড লাস্ট ইয়ার, তুমি কি বলতে পারবে যে গত বছর তুমি কোথায় ভ্রমণ করেছিলে। এই হচ্ছে মোটামুটি আমাদের রিলেটিভ প্রোনাউনের ব্যবহার।